আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই হেলদি কিচেন। আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আজকের রেসিপি কোরিয়ান্ডার ফিশ কারি। কোরিয়ান্ডার ফিশ কারি মূলত মালয়েশিয়ান রেসিপি। যেহেতু আমরা বাঙালি, তাই আজকের রান্নাটাও আমি বাঙালিয়ানা স্টাইলেই করব। তো চলুন দেখা যাক কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। আমি নিয়ে নিচ্ছি প্রথমেই রুই মাছ। এখানে আমি রুই মাছগুলো একটু পাতলা করে কেটে নিয়েছি। আছে লেমন জুস, গোলমরিচের গুঁড়া, লবণ। এখানে আমি কাঁচামরিচ দুইভাবে কেটে নিয়েছি, একটু চিড়ে নিয়েছি কয়েকটা, আর দুটো আমি এভাবে টুকরা করে নিয়েছি। আছে টমেটো, এখানে একটি টমেটো আমি এভাবে টুকরা করে কেটে নিয়েছি। ধনে পাতা, সরিষা বাটা, চিনি, নারকেলের দুধ, হলুদ গুঁড়া, রাঁধুনি মশলা, ধনে গুঁড়া, লাল মরিচের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, মটরশুঁটি। প্রথমেই আমি স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া 1 চা চামচ এবং লেমন জুস দিয়ে মাছগুলা ম্যারিনেট করে রেখে দেব। মাছগুলো আমি প্রায় 10 মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেব। আমি কাঁচামরিচের টুকরোগুলো আর টমেটোগুলো আর ধনে পাতাগুলো নারকেলের দুধ, চিনি 2 চা চামচ, এবং মাস্টার্ড পেস্ট, সরিষা বাটা একসাথে আমি পেস্ট করে নেব। এখানে সরিষা বাটা আমি 2 চা চামচ দিয়ে দিচ্ছি। আমি এখন একটি মশলা তৈরি করব। আজকে রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব, এই জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি সরিষার তেল। নিয়ে নিচ্ছি 1/2 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মাছের মশলা, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ এবং কিছু পেঁয়াজ বেরেস্তা। এক চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, এবং আমি এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্স করে নিচ্ছি। আমি মশলাটা সরিষার তেল দিয়ে রেডি করেছি, তাই এজন্য আমি অল্প একটু নিচে তেল দিয়ে দিচ্ছি, বেশি দেব না। দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা গোলমরিচ, লেমন জুস এবং লবণ দিয়ে ম্যারিনেট করে রাখা মাছগুলা। এবার আমি সবগুলা মশলা মাছগুলোর মধ্যে মাখিয়ে দেব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি। এবার আমি চুলাটা অন করে দিচ্ছি।
মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে, যেহেতু আমি মাছটা ভাজিনি, মাছের মশলাটা যাতে ভালোভাবে লেগে যায় সেজন্য একটু উল্টে পাল্টে দিতে হবে মাঝে মাঝে। তো আমি এখন একটু উল্টে দিচ্ছি। কোরিয়ান্ডার ফিশ কারির জন্য আমি যে স্পেশাল মশলাটা করেছিলাম, নারকেলের দুধ, টমেটো, ধনেপাতা এবং মাস্টার্ড পেস্ট দিয়ে, সেই মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি। এই মশলাটা দেওয়ার পরে আমি একটু লো হিটে রান্নাটা করব, আস্তে আস্তে ঢেকে ঢেকে। এবার আমি কিছু মটরশুঁটি দিয়ে দিচ্ছি। আমি মটরশুঁটিগুলো আগে বয়েল করে রেখেছিলাম, এজন্য আর সিদ্ধ হওয়ার সময়ের দরকার নেই, আমি দিয়ে দিচ্ছি। আমার তরকারিটাও প্রায় হয়ে এসেছে, আমি শেষের দিকেই দিচ্ছি যেহেতু বয়েল করা ছিল মটরশুঁটিগুলো। আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। যেহেতু কোরিয়ান্ডার ফিশ কারি, সেহেতু ধনেপাতা তো একটু দিতেই হবে। ফাইনালি আমি একটু ধনেপাতাও অ্যাড করে দিচ্ছি। আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখনই চুলা অফ করে দেব এবং তরকারিটা নামিয়ে নেব। ডিয়ার ভিউয়ার্স, রেডি হয়ে গেল আমার আজকের কোরিয়ান্ডার ফিশ কারি। প্রিয় দর্শক, রান্নায় একটু ভিন্নতা, স্বাদেও ঠিক সেরকম। আশা করি বাসায় একবার অন্তত ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও মজাদার নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।